তো কী কারণে নকিং করছে? গাড়িটাকে স্টার্ট করছি, স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু যখন এসিটাকে অন করছি তখন বিশাল নকিং করছে, মনে হচ্ছে যেন ইঞ্জিনটা ড্যান্স করছে। দেখুন দাদা, গাড়িটা স্টার্ট করো তো। স্টার্ট করলো, স্টার্ট আছে দেখুন, একদম আইডিয়াল দাঁড়িয়ে আছে। যখনই এসিটা অন করছে শুধু নকিংটা দেখুন। এসিটা অন করো, এসি অন করলো, গাড়ি পুরো দেখুন মনে হচ্ছে যেন ড্যান্স করছে, এত নকিং করছে। আপনারা দেখলেন গাড়িটা কতটা নকিং করছে। নকিংটা কী কারণে করছে? সবার প্রথম এর প্লাগগুলোকে খুলে চেক করব। দেখুন, আর যখনই প্লাগটা খুলে চেক করতে যাচ্ছি, প্রত্যেকটা প্লাগের ভেতরে দেখুন, ইগনিশন কয়েলের ভেতরে পুরো জল একদম হাবুডুবু খাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা প্লাগের ভেতরে দেখছেন জল বেরোচ্ছে। তো গাড়িটা নকিং করবে না? এই দেখুন পুরো জল, দেখুন কত জল বেরোচ্ছে। দেখুন শুধু আমার পেছন থেকে জলগুলোকে সব বের করে দিচ্ছি। জল যখন গেছে তখন একবার এর ইঞ্জেক্টর এবং টোটাল বডিটাকে ভালোভাবে সার্ভিস করে দিচ্ছি। দেখুন ইঞ্জেক্টর পুরো একদম সার্ভিস হচ্ছে, টোটাল বডি ক্লিন হচ্ছে। এখন গাড়িটার কাজটা আমি পুরোপুরি একদম কমপ্লিট করে দিয়েছি। স্টার্ট করতো ভাই, দেখুন স্টার্ট হয়ে গেছে, কোনো রকম নকিং নেই। এসি দিলে যে নকিংটা হচ্ছিল সেটাও আর হবে না। এসিটা অন করতো ভাই, দেখুন এসি অন হয়ে গেছে, কোনো নকিং নেই আর।